ভোরের পাখির কলরবে নয়, বরং এই যান্ত্রিক নগরীতে আমাদের প্রতিদিনের শুরুটা হচ্ছে গাড়ির হর্ন কিংবা কনস্ট্রাকশনের শব্দে। সারাক্ষণ কানে বাজে নানা রকম শব্দ, যাতে শ্রবণ শক্তি কমার সাথে বাড়ছে মানুষের হতাশা। কি বলছেন বিশেষজ্ঞ, আর কি করেই বা মুক্তি মিলবে এই শব্দ দূষণ থেকে? পাখির কলকাকলির শব্দে ঘুম থেকে জেগে ওঠা নগরবাসী প্রায় ভুলতে বসেছে। শব্দ আছে ঠিকই, কিন্তু সেটা পেয়েছে দূষণের তকমা। শব্দের ব্যবহার হয় মূলত সংকেত আদান প্রদানে, কিন্তু এই সরল সমীকরণ কেন স্বাস্থ্য ঝুঁকির কারণ? যারা অলরেডি অসুস্থ আছেন, রোগী, তাদের শব্দের কারণে, এই দূষণের মধ্যে থাকার কারণে তার ঘুম হবে না। না ঘুম হইলে প্রেশার কন্ট্রোল হবে না, ওষুধ খাচ্ছে কমার কন্ট্রোল হচ্ছে না। তাতে কি দাঁড়াবে? তার বিভিন্ন অর্গান এফেক্টেড হবে, ব্রেইনের স্ট্রোক, হার্টের অ্যাটাক, কিডনির ফেলোর ইত্যাদি নানাবিধ জটিল সমস্যা ত্বরান্বিত হবে। শব্দের মাত্রা সহনীয়তার গণ্ডি ছাড়ালে ব্যাঘাত ঘটে মানুষের শারীরিক এবং মানসিক ভারসাম্যে, যা শিশু থেকে বৃদ্ধ সবার জন্যই ভয়াবহ, বিশেষ করে যারা সার্বক্ষণিক উচ্চ শব্দে থাকেন। সব জায়গায় আমরা আগে শব্দের মাত্রা মেপেছি, এতে অধিকাংশ জায়গায় 110-20 পর্যন্ত শব্দ। আর আমাদের কান বানানো হয়েছে সংকেত আদান প্রদানের ক্ষতি ছাড়া 40 থেকে সর্বোচ্চ 60 ডেসিবেল একটা শব্দ মাপার ইউনিট, যে 40 থেকে 60 ডেসিবেল পর্যন্ত সহনশীল। এরপরে যেটা যাবে এটা দূষণের মাত্রায় পড়বে 70, 80, 90। এক গবেষণায় দেখা যায়, দূষণের শীর্ষস্থান দখল করা ঢাকায় নেই স্বাস্থ্যসম্মত শব্দের ছোঁয়া। ফলাফলস্বরূপ রাজধানীর 40% মানুষের শ্রবণ শক্তি হ্রাস পেয়েছে বিভিন্ন মাত্রায়। যারা দিনের 8 ঘন্টার বেশি এই দূষণের মধ্যে থাকেন, তাদের অবশ্যই কানের শোনানো কমে যাচ্ছে। এবং আমাদের ওই গবেষণায় দেখা গেছে যে প্রায় 40% মতো লোক যারা শব্দ দূষণের ভিতরে আছে, কাজকর্ম করে, তাদের কানের শোনানো কেউরও মৃদু পরিমাণ কমে গেছে, কারো মাঝারি কমছে। এই অবস্থা থেকে উপায় কি মুক্তির? শরীফুল হক, চ্যানেল 24।